আমি এই বরফ স্ট্রবেরিটা খাই। আমি এই বরফ আনারসটা খাই। আর আমি এই বরফ তরমুজটা খাই। যা, আমরা তো বরফে জমে গেলাম। চিন্টু, মা তোমার বরফ তাপ দিয়ে গলিয়ে দিবে। ছোটি, বাবা তোমার বরফ গরম জল দিয়ে গলিয়ে দিবে। আরে আমার বরফ গলা থেকেও আসছে না কেন? আমি এবার বল্টুকে উনুনের উপরে ফ্রাই করব। বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।